খুলে প্রথমেই চোখে পড়বে ম্যানুয়াল গাইড, তবে তা চাইনিজ ভাষায় হওয়াতে বহু কষ্টেও এক লাইনও বুঝতে পারিনি কি লেখা আছে বক্সের ভেতরে। এরপর চোখে পড়বে স্পিকারটি হাতে নিয়ে প্রথম দেখায় টাইনি লুকসটি আমার কাছে বেশ ভালো লেগেছে। পুরো স্পিকারটি হাতের মধ্যে এঁটে যায়। এটির ওজন মাত্র 58 গ্রাম। অ্যালুমিনিয়াম বডি থাকায় তার ডিজাইনে বাড়তি মাত্রা যোগ করেছে। স্পিকারটির উপরের অংশ দিয়ে সাউন্ড বের হয়। এটি চার্জ দিতে নিচের দিকে রয়েছে মাইক্রো ইউএসবি পোর্টের পাশে রয়েছে মাইক্রোফোন সুবিধা। যদি আপনার ফোনটি দূরে থাকে তাহলে স্পিকারটি ব্যবহার করেই ফোনে কথা বলে নিতে পারবেন খুব সহজে। এই ফিচারটি আমাদের কাছে জোস লেগেছে, তবে অপর পাশে যিনি কথা বলবেন তার কথা লাউড স্পিকারে শোনা যাবে, তাই গোপন কোনো কল হলে আশেপাশে কেউ আছে কিনা তা দেখে শুনে কথা বলাটাই ভালো। স্পিকারটির নিচে থাকা পাওয়ার আইকন চাপ দিলেই তা চালু হবে। তারপর ডিভাইসের সাথে ব্লুটুথের মাধ্যমে যুক্ত করে নিতে হবে। কিভাবে ব্লুটুথের সাহায্যে স্পিকারটি সংযোগ করতে হবে তা হয়তো সবারই জানা আছে। স্পিকারটির নিচে রয়েছে রাবারের গ্রিপ, ফলে টেবিলের উপর রাখলে তা সহজে নড়বে না। স্পিকারের মূল বিষয় হলো সাউন্ড। চলুন এবার সাউন্ড কোয়ালিটি নিয়ে বকবক করি। শাওমির স্পিকারটির সাউন্ড সাশ্রয়ী দামের ব্লুটুথ স্পিকারের তুলনায় আমাদের কাছে বেশ ভালো লেগেছে। যদিও ভিডিওতে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাকভাবে ফুটিয়ে তোলা যায় না, তবুও একটা ডেমো সাউন্ড দেয়া হলো। একটি বড় রুম কভার করার জন্য একটি চমৎকার স্পিকার বলা চলে। বন্ধুদের সাথে ভ্রমণে গেলে এই স্পিকারটি সাথে থাকলে মিউজিক শোনা নিয়ে ঝামেলা হবে না তা বলা যায়। আর সাইজে ছোট হওয়াতে তা সহজেই বহন করা যাবে। স্পিকারটিতে ভলিউম নিয়ন্ত্রণের জন্য আলাদা কোনো বাটন নেই। যে ডিভাইসটি স্পিকারের সাথে সংযোগ করা হবে তা দিয়েই সাউন্ড নিয়ন্ত্রণ করা যাবে। প্রথমে স্পিকারে ভলিউম বাটন না থাকায় আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছিল না, মনে হচ্ছিল স্পিকারটিতে কি যেন মিসিং। তবে এত ছোট স্পিকারের বাড়তি দুটি বাটন যুক্ত করলে তা দেখতে ভালো দেখাতো না, তাই হয়তো শাওমি তা যুক্ত করেনি। সাউন্ডের পরিমাণ মাপার জন্য আলাদা যন্ত্র আমাদের কাছে ছিল না, তাই স্মার্টফোনেই নামিয়ে নিলাম ডেসিবেল মাপার অ্যাপ। তবে তার সঠিক তথ্য দেয় কিনা তা নিয়ে সন্দেহ আছে, তবুও চেষ্টা করে দেখলাম। স্পিকারটির অফিসিয়াল তথ্য মতে একবার সম্পূর্ণ চার্জ করলে টানা 4 ঘন্টা ব্যাকআপ সুবিধা পাওয়া যাবে, তবে আমরা এটি ব্যবহার করে টানা 4.5 ঘন্টার মতো ব্যাকআপ সুবিধা পেয়েছি। দেশের বাজারে শপিং সেন্টারগুলোতে স্পিকারটি বিক্রি হচ্ছে 1300 থেকে 1400 টাকায়, তবে কিছু অনলাইন শপগুলোতে এটি পাওয়া যাচ্ছে মাত্র 900 টাকায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। স্পিকারটি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না।